जनाशन माया बने सदस्य जत्ये अबे डाल हस्तो डाल वो तो बंक करे छे इरे भाई असज्ज जंत्रा आरे की बात तरह चल्ला बाबी अनंत गुहार जगत संसार जानबे देवदास रूपे तई जाओ बाबा सर्वप्रथम तुम्हार हस्ते पूजा निये जाब से मस्तनगर तई आज तुम आमार पूजा दाओ बाबा पागल आमि कि दिये तुम्हारे पूजा देव मर्तेर बुके प्रचार हबे आमार पूजा सबाई भिक्षुकेर बेशे देबे तई तुम मानसिक पूजा करो करो बाबा बेश मा আমি দিন ভিখারি নাই কো করি তোমার কথা মতো আমি ভিক্ষা করে এনেছি বলে জানি
আমি কেমন ভাবে তোমার পূজা দেব? এই রকম প্রাতা থাকবে আমার পূজায় বাবা, যেই আমার পূজা করবে পঞ্চদুয়ার ভিক্ষা করে ভিক্ষুকের বেশি আমার পূজা দেবে। তাই আজ আমার মূল মন্ত্রে তুমি পূজা করো এই মর্তের বুকে। দেব শর্মা, আজ হতে তোমার নাম হলো ভক্ত দেবদাস। তুমি নগরে ফিরে যাও, আমি যা কিছু তোমার হরণ করেছিলাম তোমার তরি এবং ধনরাশি সব ফিরে পাবে পূর্বের মতো। তবে মনে রেখো বাবা, চৈত্র মাস হলো মধু মাস, চৈত্র মাসের শনি মঙ্গলবারে রন্ধনাদি না করে আমার পূজা করো। পূজা শেষে তবে রন্ধনাদি করে ভক্ষণ করো বাবা। তাই মধু মাসে আমার পূজার প্রচার করো তোমার নগরবাসীর কাছে। দাই বেলা একটি কথা মাগো তোমায় বলে যাই, জনম জনম আমি যেন তোমায় কাছে পাই। বিদায় বেলা একটি কথা শুধু পথের বাজারে আমি ফিরে যাই। যাও দেবদাস, তোমার গিয়েতে তুমি ফিরে যাও, তোমার নগরে আবার পূর্বের মতো হবে শস্য শ্যামলা বসুন্ধারা। ও গো জয় জয় মা, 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 জয় জয় মা। চলো বাবা সেই বিরাট রাজত্বে যাবো আমরা, বিরাটের রাজ্য শাসন করবো। তবেই হবো আমি ক্ষান্ত, তবেই ধরার বুকে হবে দেবী শীতলার পূজা বাবা। কিন্তু বাবা সেই বিরাট রাজ্যে একা যাবো না বা, যাবো চৌষট্টি রোগ ব্যাধিকে নিয়ে ঝাঁপিয়ে পড়বো বা। ঠিক বলেছো বাবা, কিন্তু আমার আরো সন্তান আছে, সবাইকে নিয়ে যাবো সেই বিরাট রাজত্বে। আবার কোথায় সেই তোমার চৌষট্টি রোগ ব্যাধি, তাদেরকে একটু ওরে ওরে ব্যাধি গান তোরা Yeah.
তোমার নাম কি বল? আমার নাম জ্বর। এই আমি এক জ্বর, তুই আবার কোন জ্বর? তুই কে বলতো কি? আমি মায়ের সন্তান। ও তুই শয়তান? শয়তান কেন, সন্তান, মায়ের সন্তান। সন্তান আমি একটা জ্বর। ও মা আমি এক জ্বর, এ তোর কোন জ্বর মা গো? ওর নাম সান্নিপদ জ্বর। সান্নিপদ জ্বর? হ্যাঁ সান্নিপদ জ্বর। তোর গুণ আছে? অশেষ গুণ আছে। এই সান্নিপদ জ্বর সব আগে গিয়ে রুগীর গায়ে হয় জ্বরে জ্বরে, প্রভাতকালে হয় সব কিছু। যাওয়ার সময় নিয়ে যাব নিমিতালাতে বস গিয়ে, যাওয়ার সময় নিয়ে যাব নিমিতালাতে বস গিয়ে। এই শীতকালে কচু এই ডুমুরের ঝোল খাবি কেন? এই শীতকাল না মা, গরমকাল। কখনো শীত কখনো গরম, ঠিক নেই। ও রাস্তা দাও না, ডুমুরের ঝোল খাবি? আরে কোথায় যাবি না? আমি মা হয়ে বলতে পারি? এই ওপরে ওপরে জঙ্গল। আরে যাবি যাবি বলবো না, মা যাবে। এই ডুমুরিয়া বসন্ত বলে হই ডুমুরের পাড়া, আর মানবঙ্গে হলে আমি খসাই দু নয়নের তারা। ও মা, এটা ডুমুরিয়া বসন্ত? এটা ডুমুরিয়া বসন্ত। এই বসন্ত হলে লোকের নয়ন নষ্ট হয়ে যায়, তাই নিমিতালাতে বস গিয়ে, নিমিতালাতে বস গিয়ে, যাওয়ার সময় নিয়ে যাব নিমিতালাতে বস গিয়ে। ও মায়া আশীর্বাদ করো মা। যদি কাঁচা হয়
আমি এঁচোড়ের তরকারি বানিয়ে খাবো। আর যদি পাকা হয়? আর যদি পাকা হয়? মায়ের কাঁঠাল ইয়া বসন্ত। আমি পারবি কাঁঠালিয়া বসন্ত বলে আমি বড় বীর, আর মানবঙ্গে হলে আমি করি চৌচি, আড়াআড়ি সারাসারি ফাড়িয়া ফেলিব, একমাত্র তাকে আমরা যমলায় পাঠাবো। আমার বাবা অশেষ গুণ আছে নিমতলাতে বসু গিয়ে। আর কে আছিস? এই তোরা কে যাবি রে? পড়ে গড়ান কাটার মতো গড়াচ্ছে কেন? তালের পুরুলি এখন খায়? যখন খাই আমি তখনই খাবো। অসময় কি তালের পুরুলি খায়? আমার ইচ্ছা হচ্ছে। আরে জম দুয়ারে পাঠবে। ও মা জি আজ খালি জম দুয়ারে পাঠায় কেন মা? এ কোন তালা বাবা? মা এ তো আমার সন্তান। ওমা সন্তান মানে এ এ বসন্ত? এও বসন্ত। হ্যাঁ ও পরে শুকুন মারে জলেতে হাঙর কুমি মৎস্য আদি গেরি শামুক সবাই মরবে ঠাই ঠাই গো। এর অশেষ গুণ আছে। অশেষ গুণ? যাও বাবা। ওমা আর কে আজ তাড়াতাড়ি ডেকে নাও মা। আরো আছে কে যাবি রে? এই যা এবার কামড়ে দেবো। ও মা আমি যাবো। তোরা মারামারি পরে করবি, তোরা যাবি আগে তোর নাম বল। ও মা আমি যাবো। আমাদের নাম? আমাদের নাম হামা হামা দামা দামা দুমদাম ফাটা। এই আমাদের নাম হামা হামা দামা দামা দুমদাম ফাটাস। আগে বল ওর হাঁটু করে বসতে তাহলে বল। আমি দুজনে তোর নাম বল, ভালো করে বল নাম। এই আমাদের নাম বল। তোর নাম বল আগে। আমার নাম হাম। আমাদের আর নাম আছে তিলে আর মুসুরি। এদের এদের রোগ রোগ বসন্ত ব্যাধি। হ্যাঁ সোনারপুর হসপিটালে ভর্তি হয়ে যাবে। একজন গেছে আর বলতে হবে না, একজন গেছে না। হ্যাঁ
বড় বড় ব্যাধি যাচ্ছে, জ্বর যাচ্ছে, কাঁঠাল যাচ্ছে, ডুমুর যাচ্ছে, তাল যাচ্ছে, সর্ষে যাচ্ছে, আর অনেক বড় বড় ব্যাধি যাচ্ছে। ছোট ছোট ব্যাধিকে কি করবি? কি করবি ছোট ব্যাধিকে বল? বৌমা এই আমরা ছোট বলে যাবো না, ছোট ছোট তোরা যাবি তা বল কি করে যাবি? জলবাড়ি নয় দিনে পাখি, দ্বাদশ দিবসের বেশি কোথাও না থাকি, অধিক দিনও থাকি আমরা মঙ্গল চিন্তিতে, যদি করে শীতলা পূজা থাকি না তার ভবনে, আর যদি না শীতলা পূজা করে হাম ছেড়ে দাম ধরে, বৈত্যর বাপের সাধ্য নাই কে বাঁচাবে তারে, তখন আর বাঁচে না কেউ। তাহলে তোমরা দুজনা ছোট ছোট তো, সবাই ওই নিমতলায় আছে, তোমরা দুজন ওই নোরতলাতে বসো গিয়ে। নোরতলা তো অপেক্ষা করে, এই আর কে আছিস রে? আশীর্বাদ করো মা, যোগ দিন দয়া মই আশীর্বাদ করো মা, জয় মা।
আছে একজন ওমাকে কাঁদতে কাঁদতে আসছে বলো এ তুই কোথায় তোমার বাবুদের নাকি পায়খানা চলে মা এখানে আয় মায়ের কাছে আয় ছোট করে গল্প আমার মা তারপর আমার নাম বলতে শোন ও যখন নামটা বলবি সবাই সংকেত ধ্বনি উল্লোধ্বনি করতে হয় কানে আওয়াজ দিলে বলবে হ্যাঁ বল বল তোর নাম বল নাম ধরে নাম ধরে না উঠো শুনে ইচ্ছা হয় কর্ণে দিয়ে আঙুল দুটো বলো একটু বল রঘুনের কথা বল জরা ভালো করে সবাই শুনতে পায়নি তুমি একটু বলে দাও জানি আবার এই ওলাউটো ব্যাধি কি বললো জানো বা ওর গুণের কথাটা বল নাম ওর ওলাউটো হ্যাঁ না মানে কোনো কাটামুটো কাটামুটো যেমন নদী সোনার উপর বালি এই যারা অঙ্গে প্রবেশ করে মা তার সোনার অঙ্গ করে দেয় কালি আর ওষুধ দেয় কোন বিধাতার বেটা কেউ দেয় রসা সিন্দুরে দেয় কাটা আত্মীয় পরিজন বর্গ নাই মানে একবার ভেদ আর একবার বমি প্রজনে পাড়ায় জমে ও আমার বড় ছেলে দেখো সবাই আমার অপমান করেছে এই বিরাট রাজত্বে আমি সবাইকে বুঝিয়ে দেব আমার শক্তি আছে কি না তাই চলো হ্যাঁ তবে চলো ও জরা জরা বলো মা তাহলে এইবার আমার এই সন্তানগুলো ডেকে নিয়ে আর আমি ডেকে নিয়ে আসবো হ্যাঁ যা ও মা নাই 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 মা নাই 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 মা বিরাটের ভয় পালিয়ে গেছে নাই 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 মা সবাই বিরাটের নাম শুনে ভয় পালিয়ে বিরাট রাজার নাম শুনে ভয় পালিয়েছে ভয় পালিয়ে কেউ পালায়নি দেখবি বাবা চার ভাবে কি বিভক্ত কর এক ভাগ নিয়ে ছুড়ে দাও ওই নদী গহ্বরে ওই নদী গহ্বরে কেন দেবো জানি আমার ওই মৎস্য আদি যত আছে হাঙর কুমির সবার গায়ে বসন্ত হবে সবাই জানবে যে মায়ের প্রভাবে আজ মৎস্যজীবীরাও আর মৎস্যের মা প্রকাশ জালে জলে আছে সবাই কারে বসন্ত জয় জয় মা বসন্ত জননী জয় আর এক ভাগ নিয়ে ছুড়ে দাও ওই পর্বতের মাঝারি কেন দেবো জননী আবার পর্বতকেও শিক্ষা দেব পড়িলে শীতলার কোপে